নমস্কার দর্শক বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজকে আমি অত্যন্ত জনপ্রিয় একটি রেসিপি নিয়ে এসেছি, চিকেন বিরিয়ানি। সবসময় বাইরে গিয়ে বিরিয়ানি খাওয়া সম্ভব হয় না, সেজন্য দোকানের স্টাইলে বাড়িতে কিভাবে বিরিয়ানি সহজ পদ্ধতিতে বানানো যায় আজকে সেটাই করে দেখাবো। প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। 8 পিস বড় সাইজের চিকেন নিয়ে নিয়েছি। যেরকম বিরিয়ানিতে সাধারণত চিকেন হয় তাতে আমি দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতো রসুন বাটা, আর দিলাম 2 টেবিল স্পুন মতো আদা বাটা, দিয়ে দিলাম তার সাথে 200 গ্রাম মতো ফ্যাটানো টক দই, আর 1 টেবিল স্পুন মতো নুন, আর 2 টেবিল স্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো নর্মাল লঙ্কার গুঁড়ো। এরপর বিরিয়ানির মশলাটা রেডি করে নেব। এই মশলার ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। প্রথমে এই মশলাগুলোকে আমি হালকা ফ্রাই করে নেব, সুন্দর একটা গন্ধ বেরোনো অবধি। ভালো করে ফ্রাই করে নিয়ে এটাকে এরকম মিহি করে গুঁড়ো করে নেব। সেই বিরিয়ানি মশলারই 2 টেবিল স্পুন মশলা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল। চিকেনটাকে আমি 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেব। এরপর হাতের সাহায্যে ভালো করে চিকেনটাকে মশলার সাথে মাখিয়ে নিলাম, মশলাগুলো যাতে ভালো করে ঢুকে যায়। পর এখানে আমি নিয়েছি 3টে বড় সাইজের আলু টুকরো করে কেটে, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আলুতে প্রথমে 1 টিস্পুন মতো নুন আর অরেঞ্জ কালারের ফ্রুট কালার মিশিয়ে দিলাম, যাতে বিরিয়ানিতে যেরকম আলুর কালারটা হয় সেই কালারটা চলে আসবে। এরপর আমি তৈরি করে নেব বেরেস্তা। এর জন্য আমি কড়াইতে 2 টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম, আর যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। 5 থেকে 6 মিনিট মতো এটাকে ভালো করে অনবরত নাড়তে থাকবো, কারণ যাতে পুড়ে না যায়। ঠিক গোল্ডেন ব্রাউন হয়ে আসলে এটাকে আমি অন্য পাত্রে শিফট করে দেব। কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে এসছে, দেখুন পুরো কালার একদম ব্রাউন হয়ে গেছে। ঠিক এই সময় আমি এটাকে গ্যাসের ফ্লেম অফ করে তুলে নেব। ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নেব, যাতে পেঁয়াজের মধ্যে একটু তেল না থাকে। দেখুন কি সুন্দর মুচমুচে বেরেস্তা তৈরি হয়েছে। এটাকে আমি একটা সাইডে রেখে দেব। পর চলে যাব নেক্সট স্টেপে। ওই একই তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো একটু ভালো করে লাল করে ফ্রাই করে নেব, যাতে বিরিয়ানিতে দমে দেওয়ার সময় আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এইভাবে 5 থেকে 6 মিনিট মতো লাল করে ভেজে নিয়ে আমি এটিকে অন্য পাত্রে তুলে নিলাম। এরপর চলে যাব আমি নেক্সট স্টেপে। এরপর চিকেনটাকে রান্না করে নেব। ওই একই তেলের মধ্যে আমি 2 টেবিল স্পুন মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হলে ফোড়নের জন্য আমি দিলাম এলাচ, লবঙ্গ আর দারচিনি। এরপর চিকেনের পিসগুলো একটা একটা করে ওর মধ্যে দিয়ে দিলাম। চিকেনের পিসগুলো আমি আলাদা করে ভেজে নেব। প্রথমে 5 থেকে 6 মিনিট মতন চিকেনটাকে ফ্রাই করে নেব। এখনই আমি ম্যারিনেটেড মশলাটা দেব না, আলাদা করে চিকেনটা কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে তারপরে আমি ম্যারিনেটেড মশলাটা দেব। এবার আমি দিয়ে দিলাম ম্যারিনেশনের যে মশলাটা ছিল সেই মশলাটা দেওয়ার পরে আরও আমি 5 থেকে 6 মিনিট মতো চিকেনটাকে কষিয়ে নেব মশলার সাথে। ভালো করে 7-8 মিনিট মতো কষানো হয়ে গেলে এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নিলাম। দেখুন প্রচুর তেল ছেড়েছে চিকেনের থেকে।
আমি আরেকবার একটু নেড়ে দিলাম যাতে তলা থেকে লেগে না যায়। এরপর এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি এটাকে কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব যাতে আলুর মধ্যেও মশলাগুলো ঢুকে যায়, এতে আলুর টেস্টটা আরও সুন্দর হয়। এর জন্য আমি আরও 5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দিলাম। আলুটা অনেকটা নরম হয়ে এসছে। আমি 2-4টে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। আবারও আমি এভাবে করে নেড়ে দেব যাতে তলা থেকে লেগে না যায়। বিরিয়ানি চিকেন আমাদের একদম রেডি হয়ে গেছে। একটু ভালো করে নেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এরপর চলে যাব আমি নেক্সট স্টেপে। এখানে আমি একটা বাটিতে কিছুটা গরম দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম জাফরান আর ফ্রুট কালার। এরপর আমি বিরিয়ানি রাইসের জন্য প্রিপারেশন করব। এখানে 500 গ্রাম বাসমতি চাল নিয়েছি। ভালো করে চালটা আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এইভাবে আলতো হাতে চালটাকে ধুয়ে নেব যাতে চালগুলো ভেঙে না যায়। চালটা ভালো করে ধোয়া হয়ে গেলে আমি এটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ফিরে আসছি আধ ঘন্টা পর। আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি বিরিয়ানির ভাতটা রেডি করে নেব। একটা হাঁড়িতে আমি জল গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো নুন, দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর দিয়ে দিলাম সামান্য সাদা তেল। এই সাদা তেল দিলে ভাতগুলো খুব ঝরঝরে হয়, একটা ভাতের সাথে আরেকটা ভাত লেগে থাকে না। এইভাবে হাতের সাহায্যে আমি চালগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই ভাতটা আমি 80% মতো কুক করব। দেখুন ভাত হয়ে এসছে। আমি একটা স্ট্রেনারের সাহায্যে ভাতটাকে তুলে একটু চেক করে নিলাম। বিরিয়ানির ভাত একদম রেডি হয়ে গেছে। এরপর স্ট্রেনারের সাহায্যে জলটা ঝরিয়ে নিয়ে আমি ভাতটাকে অন্য পাত্রে তুলে নেব। এইভাবে করে স্ট্রেনারের সাহায্যে ভাতটাকে আমি তুলে নিলাম। এবার লেয়ারিংয়ের জন্য এখানে নিয়েছি আমি কয়েকটা আলু বোখারা, ঘি, বিরিয়ানি মশলা, মিঠা আতর আর গোলাপ জল, কেওড়ার জল। এবার চলে যাব বিরিয়ানির লাস্ট স্টেপে, লেয়ারিংয়ে। এখানে একটা বড় হাঁড়িতে আমি দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতো ঘি। ঘিটাকে ব্রাশের সাহায্যে ভালো করে হাঁড়ির চারিদিকে লাগিয়ে নেব যাতে বিরিয়ানিটা তলা ধরে না যায়। এরপর আমি ভাতের একটা লেয়ার দিয়ে দিলাম। এইভাবে করে ভাতটাকে আমি চারিদিকে ছড়িয়ে দেব। এরপর দিয়ে দিলাম চিকেনের পিসগুলো। এরপর দিলাম 2-3টে আলু বোখারা, আর দিয়ে দিলাম কেওড়া আর গোলাপ জল, আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা আর আলুগুলো, আর দিয়ে দিলাম বেরেস্তা। এরপর যে চিকেনের গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা দিয়ে দিলাম। আবার একটা ভাতের লেয়ার ওপর থেকে দিয়ে দিলাম। এইভাবে করে ভাতের লেয়ারটা আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে একটু অংশ ফাঁকা না থাকে। এরপর চিকেনের আরেকটা লেয়ার দিয়ে দিলাম। আবার দিয়ে দিলাম আলু আর কয়েক টুকরো আলু বোখারা, সামান্য ঘি, আর দিয়ে দিলাম গোলাপ জল আর কেওড়া জলের মিশ্রণটি। চিকেনের গ্রেভি দিয়ে দিলাম, সামান্য বেরেস্তা ছড়িয়ে দিলাম। আবারও একটা ভাতের লেয়ার আমি ওপর থেকে দিয়ে দিলাম। হাতের সাহায্যে ভাতটাকে আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আবারও একটা চিকেনের লেয়ার যাচ্ছে। এরপর কয়েকটা আলু দিয়ে দিলাম, সামান্য বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। আবার গোলাপ জল আর কেওড়ার জলের মিশ্রণটি দিলাম। চিকেনের গ্রেভিটা আমি চারিদিকে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। আবারও একটা ভাতের লেয়ার দিয়ে দিলাম উপর থেকে। ভালো করে ভাতটাকে আমি চারিদিকে ছড়িয়ে দেব যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। এরপর ওপর থেকে আমি ছড়িয়ে দেব সামান্য বেঁচে যাওয়া বেরেস্তা।
আর দিয়ে দিলাম ঘি, সামান্য বিরিয়ানি মশলা, 1 ফোঁটা মতো মিঠা আতর আর দুধের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এরপর আমি একটা ফয়েল পেপার দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। চারিদিক থেকে ভালো করে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। এরপর এর উপরে একটা থালা দিয়ে আমি একটা তাওয়া গরম করে রেখেছিলাম, সেই তাওয়ার উপরে একদম লো ফ্লেমে বসিয়ে দেব। আর ওপর থেকে আমি একটা ভারী পাথর চাপা দিয়ে দিলাম। আধ ঘন্টা পর বিরিয়ানিটাকে আমি নামিয়ে নিয়ে এসেছি। এরপর খুলে আপনাদের সার্ভ করে দেখাবো। আমি আস্তে করে সাইড থেকে বিরিয়ানিটাকে কাটিয়ে নেব। দেখুন কত সুন্দর ঝরঝরে বিরিয়ানি তৈরি হয়েছে, ঠিক দোকানের মতো। যেরকম দোকানে অর্ধেক চাল সাদা আর অর্ধেক হলুদ হয়ে থাকে, ঠিক সেই রকমই হয়েছে। আর চালটাও দেখুন একটু গলে যায়নি, ভাতটা একদম ঝরঝরে ভাত হয়েছে। আমার আজকের এই বিরিয়ানি রেসিপি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য মধুমিতা রান্নাঘরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।